খুব সহজে ঝটপটে করে নেবো মাছ আলু। তো আলুগুলোকে ভালো করে ধুয়ে গোল গোল করে কেটে লবণ আর হলুদ দিয়ে মেখে গরম অয়েলের মধ্যে ফ্রাই করব। যখন ফ্রাই করা হয়ে যাবে তুলে নিয়ে তারপরে ওই অয়েলের মধ্যে পেঁয়াজ বাটা আর ধনিয়া গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ, জিরা গুঁড়ো, লবণ, তারপর হচ্ছে রসুন দিয়ে ভালো করে ভেজে নেব। মশলাটাকে ভেজে নেওয়ার পর তারপরে তার মধ্যে ছোট ছোট করে কুচি কুচি করে কেটে টমেটো দেবো, তারপরে মটর দিব, দিয়ে ভালো করে মশলাকে ভাজবো। মশলাকে ভাজতে ভাজতে তখন আলুগুলোও ছেড়ে দেবো যেন একটু সিদ্ধ হয়ে যায়। তারপরে ভালো করে ভেজে টেজে সিদ্ধ করে একটু জল দিয়ে তারপরে মাছগুলোকে আমি আগে ভেজে রাখছিলাম ওগুলো ছেড়ে দিলাম, ছেড়ে টেড়ে দিয়ে তারপরে বাস হয়ে গেল মাছ আলু।